বইয়ের মারি বলে ইতারার কোন করে মারি বলন আর ইতারার কোনই জমি দান আর বুক ধরে আলি করকে ফোন করতেছে ছেলে আমাকে ছুরি মারছে, আমি মেডিকেল চলে যাচ্ছি। এই কথা আর কোনো কথা বলতে পারে না ছেলে। দোকান থেকে মায়ের জন্য নাড়ু এনেছিলাম। পরম মমতায় মায়ের মুখে নাড়ু তুলে দিয়ে নিজেও এক কাপ চা খেয়ে ঘর থেকে বের হলেন। কিন্তু খেয়ে জানতো সেটাই ছিল মায়ের সাথে শেষ দেখা। ঠিক 20 মিনিট পরে খবর আসে আদুরের ছেলে আর পৃথিবীতে নেই। আরে সাধন তো মারে সাহাবে বলে নাড়ুটি এনে বইয়ের নাড়ুটি যায় আর বাজাইয়ের 15 মিনিট না তো উনি দিয়ে হতে বলে আর বলে মারি গেলে। চট্টগ্রাম পটিয়া কচুয়া ইউনিয়ন জলুরদিঘির পাড় এলাকায় গতকাল মঙ্গলবার রাতে এক নির্মম ও হত্যাকাণ্ডে শিকার হয়েছেন 35 বছর বয়সী যুবক পঙ্কজ শীল। দুর্বৃত্তদের উপযোগী পরিচর্যাগত প্রাণ হারিয়েছেন তিনি। একই ঘটনায় গুরুতর আহত হয়ে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে তার বন্ধু তিলক চক্রবর্তী। টর্চের আলো ফেলতে অতর্কিত হামলা স্থানীয় সূত্র জানা গেছে রাত 8টার দিকেই কমলমুশিহাট থেকে গল্প করতে করতে বাড়ি ফিরেছিলেন দুই বন্ধু পঙ্কজ ও তিলক। জলুরদিঘির পশ্চিম পাড়ায় অন্ধকার সড়কে বোরকা পরিহিত এক ব্যক্তি সহ কয়েকজন দাঁড়িয়ে থাকতে দেখে তারা টর্চ লাইট আলো ফেলেন। ঠিক তখনই ওই দুর্বৃত্তরা ছুরি নিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। এখন ওর মাই এখন বিধবা হয়ে গিয়ে স্বামী ছাড়াও গিয়ে গতি বাবার গতি কিনা জানান না। আর 4 বছর বিয়ে হয়ে যায়, তো 4 বছরের মধ্যে আসবে কি সংসার হইল এক মেয়েটা 3 বছর। আমার এই ও আসলে কিছু বুঝে না, ওর বাবা যে নেই ওকে আমি ওটা মানে ওকে বলতেছি, ও কোনো রেসপন্স নাই। আসলে ওকে আমি কিছু করতে পারতেছি না। এ ঘটনায় পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জিয়াউল হক ঘটনাটির সত্যতা নিশ্চিত করে জানিয়েছেন। খবর পেয়ে রাতেই পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করেছে। এই ঘটনায় আটক ব্যক্তি সুনিষ্ঠ খতিয়ে দেখা হচ্ছে, সেই সাথে ঘটনার সঙ্গে জড়িত বাকি অপরাধীদের ধরতে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। সংসার এইছে বড়টার উপরে ও এখনো ডিপ্লোমা শেষ করছে মাত্র। মায়ের মুখে নাড়ু তুলে দিয়ে যে সন্তান তৃপ্তির হাসি হেসেছিল, মাত্র 20 মিনিট ব্যবধানে সে হাসির মুখে চিরতরে স্পর্ধ হয়ে গেল। নিজে হাতে কায়ে যাওয়া সন্তানের এই শেষ স্মৃতি বুকে নিয়ে এখন বাক্যবন্ধ এক মা। পঙ্কজের অকাল ও মৃত্যুতে পুরো এলাকা নেমে এসেছিল সুখের ছায়া। আমার সুখকে হটবাই বাবা, আমার মা সুখকে হটবাই আয় বুঝ বড় করছিলেন বুঝো রাতে সুখ করি বেলায়।